বন্ধুরা এখানে ছিল দুটি বোতল, সেটা আবার একজন করছিল ইউটিউব দেখে। তো দুটি বোতলের মধ্যে ছিল একটি পেপসি আর একটি 7 আপ। তো দুটোর মধ্যে দিয়ে দেওয়া হলো গরম গরম লোহার বল। তো দেখা যাক এর রেজাল্টটা কি হতে থাকে। তো বন্ধুরা এই লোকটি ভিডিওটি ইউটিউব থেকে দেখে আর সে বাড়িতে ট্রাই করে। তো তোমরা ট্রাই করতে পারো আর সাবস্ক্রাইব করে একটি লাইক করতে ভুলো না কিন্তু। আর কমেন্টে বলো কে কে পেপসি খেতে ভালোবাসো, কে কে 7 আপ খেতে ভালোবাসো। তো বন্ধুরা প্রথমেই পড়ে গেল দুটো বল দুদিকে, তারপরে দিয়ে দেওয়া হলো এর মধ্যে বলটি, তারপরে এটার মধ্যেও দিয়ে দেবো বলটা। তো কিন্তু এটা থেকে পড়ে যাবে মনে হচ্ছে, এটা আবার দাঁড়াচ্ছে না। তো দিয়েই দেখা যাক কী হয়। আরে আরে কোকো কোলা ফার্স্ট হয়ে গেল, মানে পেপসি ফার্স্ট হয়ে গেল। তো ওরে বাপরে, রেজাল্টটা দেখতেই পেলে তো।